everybody. We're happy যে কজন আমরা ওরা 11 জন একসাথে অনেক দিন পর, স্পেশালি সাজু from Arizona, আমরা from California. So it's fun. It's almost fun over 20 years know each other. Yes, over 20 years. And very good. We're having a great time. আমরা লেক হাভাসুতে আসছি লস অ্যাঞ্জেলেস ক্যালিফোর্নিয়া থেকে বিউটিফুল প্লেস উই আর হ্যাভিং গ্রেট টাইম অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি উই আর হ্যাভিং গুড টাইম উইথ দ্য বেস্ট ফ্রেন্ড উইথ আওয়ার বেস্ট ফ্রেন্ড আমরা লেক হাভাসুতে আসছি 2020 কোভিড-19 কোয়ারেন্টাইনে আসছি। তো এখানে একটু পানির সাইডে বসবো, এনজয় করবো, তারপরে চলে যাব। অনেকদিন পর বন্ধুদের সাথে একসাথে বোট টোর এবং ফিশিং এর জন্য লেক হাভাসুতে আসছি। হ্যালো এভরিওয়ান, সাজু মামার সাথে আমার আসতে পারছি, এটাই ভালো লাগে। আমি কি কমু ক উই আর হ্যাভিং গুড টাইম মানে তুই We're বলতে enjoying. চাচ্ছিস দুজনে হারিয়ে যায়। দুজনে হারিয়ে যায় এক্স্যাক্টলি সাজু মামা আর মাসুম ভাইয়ের পান দেখবো আমরা। ভাই ভরাত, মারো গায়িকা দাও। your turn. মাই টার্ন। দোস্ত, আমার ভাষা নাই যে আমি কি বলবো, বাট এতদিন পরে যে আমরা এই যে এতগুলো ফ্রেন্ড একসাথে হইলাম, এটা চিরস্মরণীয় হয়ে থাকবে আমাদের লাইফে। কারণ এটা আমাদের যৌবনের ভাটার টাইমে উঠতি যৌবন, বুঝছো না? তো আমাদের এটা দরকার। আমি আর কি বলবো, আমি যে বলার শব্দ মারুফ বলেই দিছে, আমি আর কি বলবো, আমার বলার কিছু নাই। আমি সাজু এবং আমার পুরনো বন্ধুদের পেয়ে আমি আত্মহারা, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না কি আনন্দ অনুভব হচ্ছে আমার মধ্যে। বিশেষ করে ক্যালিফোর্নিয়া থেকে যে এরা সবাই আসছে একসাথে রিইউনিয়ন বলা ছিল, আমরা যে ফান ফিশিং, ক্যাম্পিং অ্যান্ড বোর্ডিং ইজ বলার বাইরে। এই খুশিতে সাজু অপরিসীম মামা আনন্দ। আমাদের স্পন্সর করতেছে। Yes, সাজু মামা, I'll do it. এই সাক্ষী রাখছে নেক্সট ইয়ার। লেক হাভাসুতে এখন রাত বাজে 10:30। বড় বড় ফিশারম্যানরা সব বসে নিয়ে বসে গেছে ক্যালিফোর্নিয়া থেকে অ্যারিজোনায় আসছে ফিশিং করার জন্য। সব একদম মাঞ্জা মাইরা বসে গেছে সব মাস্টারগুলা। এখানে কাজ দ্য বিগ ওয়ান টুডে। ও ইয়া, মাস্টারগুলা না? আগু ফিশাররা এখন ফিশিং করছে রাত 10 ঘটিকায়। এসব ফিশারিজটা বিভিন্ন ইন্টারন্যাশনাল ভাবে এসছে, বিভিন্ন ভাবে এসছে, বিভিন্ন আঁকা বাঁকা পথ দিয়ে এসছে।
এই যে এক লাইনে অনেকগুলো বসি ফেলানো হয়েছে। হয়েছে তো কি হয়েছে? কিছু হয় নাই, বসে ফেলানো। শরীফকে দেখতে পাচ্ছি না আমি এখানে। ওনারা বড় মাছ ধরবে, ওরা আমাদের সাথে মেশবে না। ও তাই? এটা গাড়ির ভিতরে ক্যাম্পিংয়ে আমার বিছনা, রাত্রে এখানে ঘুমাবো। সুন্দর সকাল, আমরা এখন ভোরবেলা ঘুম থেকে উঠে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। গুড মর্নিং সাজু। গুড মর্নিং। আমাদের সাথে জয়েন করার জন্য এত দূর থেকে আইসা। গুড মর্নিং সাজু। গুড মর্নিং এভরিওয়ান। সুমন এখনো তাঁবুর ভিতরে মশরামশরি করছে। সকালবেলা আমাদের জিয়াদ মামু এখন সবার জন্য ব্রেকফাস্ট রেডি করছে। থ্যাংক ইউ জিয়াদ মামু। এই যে স্যান্ডউইচের জন্য সব রেডি করে ফেলতেছে। সাথে আছে হিপু বাবুর্চি এন্ড মাসুম বাবুর্চি। এই যে সবার জন্য চা বানানো হচ্ছে। ভালো সময় কাটালাম এবং সবার সুস্থতা কামনা করছি এবং আশা করি খুব শীঘ্রই এরকম আর একটা প্রোগ্রাম করব আমরা। One more thing. During this pandemic, it's a historical trip for us. We all are like long time friend. We had a blessing time. We had a blessing time. Thank you everyone for cooperating. Thank you. Good job. Good job.